হঠাৎ মোবাইলে বিকট আওয়াজ করে এমন মেসেজ আসছে। হঠাৎ মোবাইলে বিকট আওয়াজ করে এমন মেসেজ আসছে, ভয়ের কিছু রয়েছে কি? হঠাৎ করেই মোবাইল কেঁপে উঠছে আর সঙ্গে সঙ্গে আসছে জরুরি মেসেজ। শুক্রবার হঠাৎ করে অনেকের মোবাইলে আসছে এমন মেসেজ, তা দেখে হতবাক হচ্ছেন সকলে। কিন্তু মেসেজের নৈপথ্যে আসল কারণ কি, তা কিন্তু অনেকেরই অজানা। জরুরি সেই মেসেজে লেখা রয়েছে, এটি ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগের সেল ব্রডকাস্টিং সিস্টেমের মাধ্যমে পাঠানো একটি নমুনা পরীক্ষামূলক বার্তা। অনুগ্রহ করে এই বার্তাটি উপেক্ষা করুন, কারণ আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। আরও বলা হচ্ছে, এই মেসেজটি পাঠানো হয়েছে জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা প্রয়োগ করা প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম পরীক্ষা করার জন্য। এর লক্ষ্য জননিরাপত্তা বাড়ানো এবং জরুরি পরিস্থিতিতে সময়মতো সতর্কতা প্রদান করা। জরুরি এই টেক্সট মেসেজ স্মার্টফোন, স্মার্ট ওয়াচ সহ বিভিন্ন ডিভাইসে পাঠানো হয়েছে। অ্যাপোলো ডিভাইসগুলোতেও এই অ্যালার্ট মেসেজ পাঠানো হয়েছে। অনেকেই এই মেসেজে ঘাবড়ে গিয়েছেন, কিন্তু আদৌ এই মেসেজে ঘাবড়ে যাওয়ার মতো কিছু হয়নি, কারণ এই মেসেজ সম্পূর্ণ পরীক্ষামূলক হিসেবে পাঠানো হয়েছে। আদতে টেলিযোগাযোগ বিভাগ এই বছরের জুলাই মাসে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সঙ্গে একটি কর্মসূচি শুরু করেছে। এই কর্মসূচির লক্ষ্য হল জরুরি অবস্থার সময়ে দেশের নাগরিকদের সহজেই যাতে অ্যালার্ট করা যায়। ভূমিকম্প, ঝড়, ঘূর্ণিঝড়, সুনামি, বন্যা, ধসের মতো ঘটনায় সাধারণকে সতর্ক করাই মূল লক্ষ্য। তাই তারই অংশ হিসেবে পরীক্ষামূলকভাবে প্রত্যেককে এখন এই মেসেজ পাঠানো হচ্ছে। ব্যবহারকারীরা এই মেসেজ এখনই প্রথম পাচ্ছেন না। চলতি বছরের জুলাই থেকে বিভিন্ন সময়ে এই মেসেজ পাঠানো হয়েছে। তবে মেসেজ অ্যালার্ট পদ্ধতি দেখে অনেকেই ঘাবড়ে যাচ্ছেন, কিন্তু এই মেসেজ দেখে ঘাবড়ে যাওয়ার মতো কিছুই নেই, কারণ এটা সম্পূর্ণরূপে পরীক্ষামূলক মেসেজ। হঠাৎ মোবাইলে বিকট আওয়াজ করে এমন মেসেজ আসছে। হঠাৎ মোবাইলে বিকট আওয়াজ করে এমন মেসেজ আসছে, ভয়ের কিছু রয়েছে কি? হঠাৎ করেই মোবাইল কেঁপে উঠছে আর সঙ্গে সঙ্গে আসছে জরুরি মেসেজ। শুক্রবার হঠাৎ করে অনেকের মোবাইলে আসছে এমন মেসেজ, তা দেখে হতবাক হচ্ছেন সকলে। কিন্তু মেসেজের নৈপথ্যে আসল কারণ কি, তা কিন্তু অনেকেরই অজানা। জরুরি সেই মেসেজে লেখা রয়েছে, এটি ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগের সেল ব্রডকাস্টিং সিস্টেমের মাধ্যমে পাঠানো একটি নমুনা পরীক্ষামূলক বার্তা। অনুগ্রহ করে এই বার্তাটি উপেক্ষা করুন, কারণ আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। আরও বলা হচ্ছে, এই মেসেজটি পাঠানো হয়েছে জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা প্রয়োগ করা প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম পরীক্ষা করার জন্য। এর লক্ষ্য জননিরাপত্তা বাড়ানো এবং জরুরি পরিস্থিতিতে সময়মতো সতর্কতা প্রদান করা। জরুরি এই টেক্সট মেসেজ স্মার্টফোন, স্মার্ট ওয়াচ সহ বিভিন্ন ডিভাইসে পাঠানো হয়েছে। অ্যাপোলো ডিভাইসগুলোতেও এই অ্যালার্ট মেসেজ পাঠানো হয়েছে। অনেকেই এই মেসেজে ঘাবড়ে গিয়েছেন, কিন্তু আদৌ এই মেসেজে ঘাবড়ে যাওয়ার মতো কিছু হয়নি, কারণ এই মেসেজ সম্পূর্ণ পরীক্ষামূলক হিসেবে পাঠানো হয়েছে। আদতে টেলিযোগাযোগ বিভাগ এই বছরের জুলাই মাসে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সঙ্গে একটি কর্মসূচি শুরু করেছে। এই কর্মসূচির লক্ষ্য হল জরুরি অবস্থার সময়ে দেশের নাগরিকদের সহজেই যাতে অ্যালার্ট করা যায়। ভূমিকম্প, ঝড়, ঘূর্ণিঝড়, সুনামি, বন্যা, ধসের মতো ঘটনায় সাধারণকে সতর্ক করাই মূল লক্ষ্য। তাই তারই অংশ হিসেবে পরীক্ষামূলকভাবে প্রত্যেককে এখন এই মেসেজ পাঠানো হচ্ছে। ব্যবহারকারীরা এই মেসেজ এখনই প্রথম পাচ্ছেন না। চলতি বছরের জুলাই থেকে বিভিন্ন সময়ে এই মেসেজ পাঠানো হয়েছে। তবে মেসেজ অ্যালার্ট পদ্ধতি দেখে অনেকেই ঘাবড়ে যাচ্ছেন, কিন্তু এই মেসেজ দেখে ঘাবড়ে যাওয়ার মতো কিছুই নেই, কারণ এটা সম্পূর্ণরূপে পরীক্ষামূলক মেসেজ। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে। আপনারা দেখছেন বেঙ্গল টাইমস। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই বেঙ্গল টাইমস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন বেঙ্গল টাইমস ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল বেঙ্গল টাইমস। বেঙ্গল টাইমস, নিরপেক্ষ সংবাদ।